বাবু। আর এ যখন টাইম পায় মানে আমার ওই যে খাঁচাটার মধ্যে রেখেছি ওই খাঁচাটা থেকে যদি বেরোতে পারে তখন অলরেডি খেলতে শুরু করে, মানে রেখে দিলাম তাহলে তো প্রচুর পাখি হয়ে যাবে, কি হবে বা এদের মেনটেনেন্সের একটা ব্যাপার থাকে, বা আমি পাখির পেছনে প্রচুর টাকা ইনভেস্ট করে ফেলেছি। তো তাই ভাবলাম চলো আগে যে হয়েছিল সেটাও তো সেল করেছি, এটাও সেল করার প্রয়োজন আছে। এখন বাজে প্রায় 3:20। নুরুদ্দিন ভাই 10 থেকে 15 মিনিটের মধ্যে আসবে। আর দেখো অলরেডি আসার কথা ছিল আরও আগে, কিন্তু এখন আবহাওয়াটা এত খারাপ, বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আমাদের এই সাইডে বৃষ্টি হচ্ছে। আর আমি তো একদম গ্রামের মধ্যে থাকি, তো বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট একটু ডিস্টার্ব হয়। তো প্রায় 3:20 বাজে আর 10-15 মিনিটের মধ্যে আসবে। আর দেখো আমার কাছে যে গ্রে প্যারটটা আছে সেই গ্রে প্যারটটা নিয়ে চলে যাবে আজকে। এই জায়গাটা 2 পিস আফ্রিকান গ্রে প্যারট, একদম ফুল টেম, তার সাথে কিন্তু ফুল সেলফিড। আর একটা পাখি তো ফুল সেলফিড হয়ে গেছে, আর একটা পাখি একটু বাকি আছে, যে 15-20 দিনের মতো যদি দিনে 2 টাইম বা 1 টাইম তো যদি হ্যান্ড ফিডিং দেওয়া যায় পাখিটা ভালো। হ্যান্ড ফিডিং না দিলে কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু হ্যান্ড ফিডিং দিতে হবে পাখিটার। কিছুদিন হলেও পাখিটা সেলফ ফিড হয়েছে, সেই টাইমে পাখিকে ডেলি 2 বার না হলেও 1 বার হ্যান্ড ফিডিং দিতে হবে। আরে দেখো চলে এসছে অলরেডি। এ সবসময় কী করে আমার সাথে খেলার চেষ্টা করে, মানে এ খেলতে একটু বেশি পছন্দ করে। আর ও কিন্তু একটু মন মরা হয়ে আছে, আমি কেন বুঝতে পারছি না। আবহাওয়াটা খারাপ হওয়ার কারণে হতে পারে যে মন মরাটা, ঠিক আছে, মন মরা হওয়ার কোনো কারণ নেই, আমি তো চাঙ্গা করে দেবো। আর আজকে ফাইনালি এই দুটো পাখি নিয়ে চলে যাবে নুরুদ্দিন ভাই। আর দেখো নুরুদ্দিন ভাই এর আগে 2-3 জোড়া কনিওর মং প্যারাকিট নিয়েছে এবং লাভবার্ডও প্রচুর করেছে। আর নতুন ফার্ম, খুব বেশি দিনের ফার্ম নাই, তবু দাদা কিন্তু আস্তে আস্তে ইনভেস্ট করছে। তো আমি আশা করি যে আফ্রিকান গ্রে প্যারট নিয়েছে, এ খুব টেম, মানে বললে চলে, আমার আফ্রিকান গ্রেটা খুব টেম বললে চলে। আর তার সাথে এটাও তো খুব টেম, মানে দুটো পাখি ফুল টেমের মধ্যে দিয়েছি। কেন ও চাইলে ও বাড়িতে খেলা করতে পারবে, তার সাথে যদি ফুল টেম পাখি হয় যে এমন জায়গায় রাখবে সেই জায়গায় যেন ও যাওয়ার পরে কোনো ডিস্টার্ব না ফিলিং হয় যে পাখিটা চিল্লায়। আফ্রিকান গ্রে যখন ওয়াইল্ড লাইফের কোনো পাখি থাকে সেই টাইমে কিন্তু আফ্রিকান গ্রে প্রচুর চিল্লামিল্লি শুরু করে। তো আমি চাই না, ওর কাছে যেটা দেবো ওটা ফুল টেম দেওয়ার চেষ্টা করব। কেন যে ওর জায়গাটা, আমি ওর বাড়ি গিয়েছিলাম, ওর বাড়ির প্লেসটা এমন সিস্টেমে বাচ্চা আছে, তো বাচ্চারা দেখতে পারে যখন বাচ্চা যাবে অল লাইফের পাখি দিলে তখন অটোমেটিক প্রচুর চিল্লাতে শুরু করে। আর যখন টেম পাখি দেবো তখন কিন্তু চিল্লাবে না। ওহো, ও তো ফুল ফ্লাই করে। আর এই পাখিটা একটু ফ্লাইয়ের সমস্যা হচ্ছে, এইটা একটু বয়স কম আছে, তো এটাও ফ্লাই করে নেবে খুব শীঘ্রই। আমাদের 10-15 দিন হ্যান্ড ফিডিংটা শেষ হলে ফ্লাই তো পুরো শিখে যাবে। তার আগে আমাকে যেটা করতে হবে, এটাকে একবার হ্যান্ড ফিডিং দিতে হবে। আমাকে এখন হ্যান্ড ফিডিং রেডি করতে হবে। আমি অলরেডি প্রতিদিনের জন্য পাখিটা যতদিন আমার কাছে আছে হ্যান্ড ফিডিং, তো এটা তো আর হ্যান্ড ফিডিং নেয় না, কারণ এটা পুরো সেলফ ফিড হয়েছে। আর এইটা হচ্ছে আমার, এটা হচ্ছে ফিমেল, এটা দেখো পুরো সিলভার কালার আছে, আর ওটা হালকা একটু কালো টাইপের কালার আছে, মানে একটু কালচে টাইপের, তো ওটা মেল আর এটা ফিমেল আছে। তো ডিএনএ তো করে একদম কমপ্লিট। আর তার আগে কিন্তু আমাকে কিন্তু হ্যান্ড ফিডিং রেডি করে পাখিটা হ্যান্ড ফিডিং খাওয়াতে হবে নুরুদ্দিন ভাই আসার আগে পর্যন্ত। এই হ্যান্ড ফিডিং স্টারের হ্যান্ড ফিডিং, ওয়াইল্ড রুইং, ঠিক আছে, স্টারের হ্যান্ড ফিডিং। আর আমি পানিটা গরম করে রাখি, কেন যে প্রত্যেকবারে পানি গরম করা আমার পক্ষে অসম্ভব, এই জন্য পানি গরম করে রাখি। আমি এই টাইমে যে হ্যান্ড ফিডিং দিচ্ছি 40 ml এর মতন হ্যান্ড ফিডিং নিচ্ছে পাখিটা, তো এটার জন্য 3 থেকে 3.5 চামচ দিয়ে দেবো। আর হ্যান্ড ফিডিংটা ভালো করে মিক্স করে তবে হ্যান্ড ফিডিংটা ভালো করে গুলবে। আর যদি ভালো মিক্স না হয় পাখিটা হ্যান্ড ফিডিংটা গুলবে না। আর এবং কি জলের যে টেম্পারেচারটা অন্তত হাই ডিগ্রি রাখতে হবে, মানে 100 ডিগ্রি টেম্পারেচারে জলটা বা পানিটা ফুটিয়ে একটা ফ্ল্যাশের মধ্যে রাখছো, আস্তে আস্তে কিন্তু জলের টেম্পারেচার আস্তে আস্তে কমে যায়। কিন্তু এই টেম্পারেচারটা আমার 12 ঘন্টা ম্যাক্সিমাম থাকে, 12 ঘন্টার মধ্যে আমার ঠিক থাকে, তারপরে কিন্তু আস্তে আস্তে পানির টেম্পারেচারটা কমতে থাকে। তো কোনো সমস্যা নেই, এই টেম্পারেচারের মধ্যে যে পানি যদি ঠান্ডা হয়ে যায় ওই পানিতে হ্যান্ড ফিডিং গুলে কিন্তু খাওয়ানো যাবে। কেন অলরেডি যে পানিটা আমি পাখিকে প্রোভাইড করছি, হ্যান্ড ফিডিং গুলছি, সেই পানিটা কিন্তু অলরেডি ফুটিয়ে রেখেছি, ফুটিয়ে রাখার কারণে কিন্তু সেই পানি আমি খাওয়াতে পারবো। ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করতে হবে। এ যখন টাইম পায়, মানে আমার ওই যে খাঁচাটার মধ্যে রেখেছি ওই খাঁচাটা থেকে যদি বেরোতে পারে তখন অলরেডি খেলতে শুরু করে, মানে একটু ফ্লাই করতে পারে, একটু ফ্লাই বেশি করতে পছন্দ করে ফ্লাইটা করার জন্য। এবং কি যে এই পাখিটা খাঁচা থেকে মানে বের হওয়ার শুধু চেষ্টা করে, খাঁচা থেকে বের হওয়ার শুধু চেষ্টা করে, কেন একটু ফ্লাই করতে বেশি পছন্দ করে এবং কি খেলতেও খুব বেশি পছন্দ করে। চিল্লাবে
আর দেখো দেখো একটা কথা বলি, যখন বাড়ির কোনো আফ্রিকান গ্রে ছোটো থেকে বড় করে যদি কেউ কাউকে সেল করে দিই, ওই টাইমে কিন্তু খুব কষ্ট লাগে, কিন্তু কিচ্ছু করার নেই, কষ্ট লাগলেও কিচ্ছু করার নেই। কেন দেখো, পাখির সেরে বাড়িতে ব্রিডিং করলাম, রেখে দিলাম, তাহলে তো প্রচুর পাখি হয়ে যাবে। কী হবে, বা এদের মেনটেন্যান্সের একটা ব্যাপার থাকে, বা আমি পাখির পেছনে প্রচুর টাকা ইনভেস্ট করে ফেলেছি। তো তাই ভাবলাম চলো, আগে যে হয়েছিল সেটাও তো সেল করেছি, এটাও সেল করার প্রয়োজন আছে। ঠান্ডা হয়ে গেছে পাখির খাবারটা, হ্যান্ড ফিডিং দিতে হবে, কেন যাওয়ার আগে হ্যান্ড ফিডিং দেওয়া অবশ্যই প্রয়োজন মনে করি আমি। গুড। আমি নুরুদ্দিন ভাইকে বলে দেবো যে পাখিটা প্রতিদিন অন্তত 2 টাইমে হ্যান্ড ফিডিং দেওয়া দরকার। আমি বলে দেবো নুরুদ্দিন ভাই, কেন এখন সবে নতুন নতুন পাখিটা সেলফিটে এসছে, এই টাইমে যদি হ্যান্ড ফিডিংটা বন্ধ করে দিই, হঠাৎ করে সিনাটা টেনে গেলে কিন্তু পাখির সমস্যা হবে। অলরেডি 20 ml নিয়ে নিচ্ছে, আর হয়তো 10 ml নেবে। 10 ml নিল, আর একবার দেখবো। এখন নতুন ফ্লাই করছে, এই টাইমে কিন্তু পাখিগুলো ছাড়া উচিত নয়, কেন এখানে পাখির খাঁচা আছে, এই পাখির খাঁচার মধ্যে লেগে যায়, তখন কিন্তু ব্যানার লেগে যেতে পারে বা পাখির অন্য কোনো সমস্যা হতে পারে। তো আমি কী করবো, হ্যান্ড ফিডিং নেবে না, 30 ml অলরেডি নিয়েছে, আর নেবে না। তো আমি এখন নিশ্চিন্তায় থাকবো, কেন আজকের জন্য আর না খাওয়ালে পাখিটা চলবে। কেন আমি সকালে একবার হ্যান্ড ফিডিং দিয়ে দিয়েছি, আর এই টাইমে একবার হ্যান্ড ফিডিং দিয়ে দিলাম, প্রায় 3টে, 3:30, 4টে বাজতে যায়। তো আর তো চিন্তা নেই, কালকে একবার দিলেই চলবে বা 2বার দিলেও চলবে। এই ক্যারিটা রেডি করেছি, এই ক্যারির মধ্যে 2 পিস পাখি যাবে, আরামসে চলে যাবে। কেন ওয়াইল্ড লাইফের পাখি নয়, এটা হচ্ছে ফুল টেম আছে পাখিটা, তো এই জন্য 2টো পাখি কিন্তু এই ছোটো খাঁচাটার মধ্যে চলে যাবে। বা যে বাস্কেটটা আছে, বাস্কেটের যে হাইটটা মোটামুটি ঠিক আছে, কেন এই বাস্কেটটার মধ্যে কিন্তু আমি পাখি নিয়ে এসেছিলাম। তো আর আরেকটা কথা বলি, দাদাকে আমি ভিডিও করবো বললাম, দাদা বললো আমার সমস্যা আছে, আমি এখন ভিডিও করব না। তো বাট আমার যে ফার্মটা দেখো, এই পাখিটা 1-2 টাকা দাম নয়, বা আমার ভিডিও দাদাদের পাড়ার অনেকে দেখে ভিডিও, তো এই জন্য বললো দাদা আমি আজকের ভিডিও করব না, আর নেক্সট যখন আমি ফার্মটা একদম নিজের সেপারেটের মধ্যে করবো, বা আমি যখন সিকিউরিটিভাবে খুব সুন্দরভাবে করবো, তখন কিন্তু অবশ্যই তোমাকে আমি বাড়িতে ইনভাইট করবো করে ভিডিও করার জন্য। আমি বললাম দাদা কোনো সমস্যা নেই, আমি কী করবো, সেই মধ্যে দিয়ে দাদার কাছে দেখালাম না, কেন এই পাখিটা নিয়ে দাদা চলে যাবে। এর মধ্যে কিছু অল্প নিউজ পেপার দিয়েছি। প্রথমে মেলটা, ফিমেলটা প্রথমে দিলাম, আর মেলটা চলে গেল। ব্যাস, যখন কোনো পাখি ছোট থেকে বড় করার পরে সেই পাখি কেউ নিয়ে চলে যায়, খুব খারাপ লাগে। কেন প্রচুর কষ্ট মেহনত করে কিন্তু একটা পাখির বাচ্চা বড় করা হয়। এই যে সাইডে বুড়াটা দেখছো, এই বুড়ারের মধ্যে রেখে, মানে অ্যাকচুয়ালি এখন ছোটো বাচ্চা কোনো ইমার্জেন্সি ক্ষেত্রে হসপিটালের মধ্যে কাঁচের ঘরের মধ্যে রাখে, তো সেম কিন্তু পাখির বাচ্চাও কাঁচের ঘরের মধ্যে রাখতে হয়। তো সেই বাচ্চা ছোটো থেকে বড় করার পরে কেউ যদি নিয়ে চলে যায় না, পয়সা জিনিসটা সব জায়গায় ফ্যাক্টর হয় না, কিন্তু এখন নিয়ে চলে একটু খারাপ লাগে, তো একটু মনটা খারাপ লাগছে, কিছু তো করার নেই। চলো। I am conflicted, watching where I step still, hanging in the balance, not the life I want to live. I want to take it all, standing tall, fear I weighed the person you are.